অলকি টিভির পক্ষ থেকে সবাইকে সকাল সকাল স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আমরা সবাই জানি যে রেলওয়েতে 1385 পদে অনলি এসএসসি পাশে ওয়েম্যানে কিন্তু নিয়োগ প্রকাশ করা হয়েছে। এখানে পদের নাম হলো ওয়েম্যান। তো আমি প্রচুর পরিমাণ কমেন্ট পেয়েছি, ভাইয়া ওয়েম্যানের কাজটা কি। আমি সবাইকে কথা দিয়েছি, ভাই আমি একদম ভিডিও আকারে ডিটেলস জানাবো তো ওয়েম্যানের কাজটা কি। আমি সেটাই মূলত এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার মনে হয় অলরেডি ছবিটা দেখেই বুঝতে পারছেন যে ওয়েম্যানের অ্যাকচুয়ালি কাজটা কী। তো যাই হোক, তারপরেও আমি বিস্তারিত বলছি। আমি এইটার লিঙ্ক আমার একদম প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি। ওইখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করলে সরাসরি ডিটেলস আপনারা এখান থেকে পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি ওয়েবিনার কাজ কি প্রত্যেকটা বিষয়ে এখানে লেখালেখি সব কিছুই আছে। তো এইটা নিয়ে আলোচনার আগে আমাদেরকে যে বিষয়টা একটু হলেও বলতে হবে সেটা হলো যে ওয়েমেনের কাজ কি নিচে সম্পূর্ণ বর্ণনা করা হলো। তার আগে সার্কুলারটি মন দিয়ে পড়ুন। এখানে সার্কুলারটি অবশ্যই আপনাকে মন দিয়ে পড়তে হবে, যেটা গতকালের সবচেয়ে বড় হট মেসেজ। অনলি এসএসসি পাশে 1385টা পদে এখানে নিয়োগ প্রকাশ করা হয়েছে। এই এসএসসি পাস আবার আপনার সায়েন্স, আর্টস, কমার্স, মাদ্রাসা, ভোকেশনাল যেটাই হন না কেন উন্মুক্ত আপনি এখানে আবেদন করতে পারবেন। সবচেয়ে বড় কপালপুর আমার পাবনা জেলার ছেলেমেয়েরা আর লালমনিরহাট এই দুটো জেলা ব্যতীত সমগ্র দেশ থেকে আবেদন করা যাবে। তবে হ্যাঁ, পাবনার এবং লালমনিরহাটের যারা শারীরিক প্রতিবন্ধী কিংবা রেলওয়ের যে পোস্ট কোঠা আছে, এতিম কোঠা আছে, তারা কিন্তু আবেদন করতে পারবে, তাদের ক্ষেত্রে কোনো বাধা নাই। তো এখানে এটা অবশ্যই আমরা পড়ছি, এটার আবেদনটা শুরু হবে হলো আগামী 25 জানুয়ারি থেকে। তো যাই হোক, এটা নিয়ে আর কথা বলছি না। এখন আমি জাস্ট কথা বলবো যে ওয়েমেনটা কি, আসলে ওয়েমেনের কাজ কি। দেখেন, এখানে আমি সুন্দর মতো বর্ণনা করে দেওয়া আছে যে ওয়েমেনের মূল কাজটা হলো রেল লাইন মেরামত করা। এটা অনেক কিন্তু পরিশ্রমী হয়ে থাকে। আমরা সবাই জানি যে এ ধরনের সিনসিনারি কিন্তু আমাদের বাড়ির পাশে কিংবা জেলা, পাশের জেলা যেখানে হোক না কেন, এই রেল লাইন থাকলে সেখানে আমরা এটার সাথে কিন্তু একদম অভ্যস্ত। কিংবা যদি ঢাকাতে থাকি, প্রত্যেকটা রেল লাইনের পাশ দিয়ে কিন্তু এই ধরনের ওয়েমেনরা ঘোরে। তো এখানে দায়িত্বপ্রাপ্ত এলাকাতে রেল লাইনের কোনো সমস্যা হলে তৎক্ষণাৎ সমাধান করে এই ওয়েমেন। তো বন্ধুরা, এই ওয়েমেনরা আসলে দায়িত্বপ্রাপ্ত এলাকা, এটা তাদেরকে কিন্তু যখন চাকরিতে জয়েন করার পরে সেই এলাকাটা কিন্তু রেলওয়ে কর্তৃপক্ষ থেকে কিন্তু তাদেরকে সিলেক্ট করে দেওয়া হয়। তোমার দায়িত্ব এই এলাকায়, তোমার দায়িত্ব ওই এলাকায়, এইভাবে কিন্তু ভাগ করে দেওয়া হয়। এখন কথা হলো যে তাহলে ওয়েমেনের মূল কাজটা কী দাঁড়ালো। এক কথা যদি বলতে যায় তাহলে সেক্ষেত্রে বলতে হবে যে এক কথায় বলতে গেলে মূল কাজ হলো রেল লাইন মেরামত করা। অর্থাৎ কোথাও যখন দুর্ঘটনা হলো, সে দুর্ঘটনা হলে যে ক্ষতিগ্রস্ত হলে সে লাইনটা ওয়েমেনরা তৎক্ষণাৎ ওটা গিয়ে এটার সমাধানটা করে ফেলে। লাইক দ্যাট, মনে করেন রেল লাইন বাঁকা হয়ে গেল, সেটা ঠিক করবে। পাথর সরে গেল, সেগুলো ঠিক করবে। এগুলোই মূলত ওয়েমেনের কাজ। জাস্ট এইটাই। আমার মনে হয় আপনারা বিষয়টা অবশ্যই বুঝতে পারছেন। আর আরেকটি বিষয় হলো যে অ্যাকচুয়ালি যেমন রেল লাইনে কিন্তু হুক, মানে এই যে চেল থাকে, চেলে কিন্তু হুক লাগানোর একটা ব্যাপার থাকে। এই সমস্ত বিষয় আদিগুলোই, হুক লাগানো, পাথর লাগানো, তারপরে রেল লাইন বাঁকা হইলে সেগুলো ঠিক করা, কোনো স্লিপার যদি প্রবলেম করে সেটা চেঞ্জ করা, এই যে আনুষঙ্গিক বিষয়গুলো যেগুলো থাকে আর কি, সেগুলো মূলত ওয়েম্যানের কাজ। আমার মনে হয় আপনাদের আর বুঝতে বাকি নেই। জাস্ট এতটুকুই থাকলো। এরপরে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে অ্যান্সার দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।